তো পুজো তো অলমোস্ট চলেই এলো, কেননা এটা হচ্ছে অগস্ট মাস আর সেপ্টেম্বর বাদ দিয়ে অক্টোবরেই পুজো। তো তাই জন্য ভাবলাম যে কেননা অল্প অল্প করে কেনাকাটি শুরু করা যাক। তো প্রথমেই যেই দুটো আমি আরও মানে অনেক কিছু জিনিস অর্ডার করেছি, তো যেই দুটো এসে পৌঁছতো সেই দুটোটাই আমি ভাবলাম যে একটু আনবক্সিং করে দেখানো যাক কীরকম এসেছে। তো ফার্স্ট আইটেমটা তোমরা দেখতেই পেয়ে গেছো, একটা বুট কাট জিন্স নিয়েছি, আর সেকেন্ড আর একটা আইটেম আছে সেটা হচ্ছে শু। তো জিন্সটা প্রথমে খুলে দেখাই কীরকম এসছে। তো জিন্সটা আমার খুবই ভালো লেগেছে, যেরকম আমি এক্সপেক্ট করেছিলাম সেরকমই এসেছে। তার সাথে কিন্তু একটা ম্যাগাজিনও দিয়েছে ওদের কী কী অফার চলছে, আর জিন্সটা কিন্তু আমি ভারী ডিসকাউন্টে কিনেছি। তো তোমরা প্রাইসটা গেস করতে চাইলে গেস করতে পারো, আফটার আমি প্রাইস বলে দেবো কত কি নিয়েছে। তো জিন্সটা আমার খুবই পছন্দ হয়েছিল, আর জিন্সটা যেরকম ভেবেছিলাম আসবে সেরকমই এসেছে। তো লাস্টে আমি পরে দেখাবো কীরকম আমার ফিটিংস হয়েছে। সেকেন্ড যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে একটা শু, বাট শুর আমি অন্য কালার, সেম ডিজাইনের অন্য কালার পছন্দ করেছিলাম, কিন্তু ওই কালারটা অ্যাভেলেবেল ছিল না। তো এখন দেখছি আবার অ্যাভেলেবেল আছে এটা ডেলিভার হওয়ার পরে। তো এটার সাইজ তো ঠিক আছে, সাইজ বলতে একটা পায়ে একটু ছোটো হচ্ছে, একটা পায়ে ঠিকঠাক হচ্ছে, আমি জানি না এরকম কেন হচ্ছে। তো তার জন্য এটা আমি কিন্তু এক্সচেঞ্জ করব আর ওই কালারটা নেব। তো এই শুটা ঠিকঠাকই এসেছিলো, সাইজের একটু ইস্যুর জন্য আমি এটা চেঞ্জ করব। আর যে কালারটা এসেছে মানে আমার পছন্দ ছিল ওটা চলে এসেছে, তো আমি ওটা অর্ডার করব এটা চেঞ্জ করার পরে। তো জিন্সটা পরার পরে দেখতে পাচ্ছ কীরকম সুন্দর ফিটিংস এসেছে। তোমরা যদি চাও এটা ডেফিনেটলি বাই করতে পারো মিন্ত্রা থেকে, এখন কিন্তু প্রচুর পরিমাণ ডিসকাউন্ট চলছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।